শান্তিনিকেতনের প্রথম যুগের ছাত্র তারকনাথ লাহিড়ীর সৌজন্যে আমরা পেয়ে যাই গায়ক রবীন্দ্রনাথের এক অপরূপ ছবি। সেটা 1921 সাল হবে, বর্ষামঙ্গল হবে কলকাতায়। প্রথম দিন জোড়াসাঁকোতে গুরুদেব তাঁর উদাত্ত কণ্ঠে আবৃত্তি করলেন। অনুষ্ঠানের একটি গান যখন সবে শেষ হয়েছে, শ্রোতাদের মধ্যে থেকে একজন উঠে দাঁড়ালেন। স্টেজ থেকে প্রেক্ষাগৃহের অস্পষ্ট আলোকে তাকে দেখা গিয়েছিল। প্রায় শেষের সারিতে বসেছিলেন। জোর করে তিনি বললেন, আজ এই সুধীজন সমাগমে আমার ভিক্ষার ঝুলি কি পূর্ণ হবে না? গানের দলে আমরা বসে মনে করলাম তখন উত্তরবঙ্গে প্লাবন, বোধহয় সেখানকার দুর্গতদের জন্যই তিনি সাহায্য প্রার্থী। গুরুদেব দাঁড়িয়ে উঠে বললেন, আপনার আবেদন জানতে পারলে, সাধ্যাতীত না হলে আমি তা মেটাবার চেষ্টা করব। দর্শক তখন জোর হস্তে বললেন, আমি কবির নিজের কণ্ঠের একটি গান শুনতে চাই। গুরুদেব বললেন, পশ্চিমে গিয়ে আমার কণ্ঠ এবার হারিয়ে এসেছি, তবু আপনার ইচ্ছা পূর্ণ করব। তিনি গাইলেন, ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। স্তম্ভিত সমস্ত শ্রোতা, এই কি হারিয়ে যাওয়া কণ্ঠ? আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার, পরাণ সখা বন্ধু হে আমার। ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে। গভীর কোন অন্ধকারে, হতেছ তুমি পার, পরাণ সখা বন্ধু হে আমার।
ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে